এক একজনে এক একটা কবুতর পালে, সবার কিন্তু সব রকম কবুতর পছন্দ না। হ্যাঁ, তো আমার হলো রেসার কবুতর পছন্দ। আপনি একটা রেসার কবুতর দেখায় আপনার কবুতরটার চোখটা দেখছেন কি সুন্দর। এটা একটা রেসার কবুতর বাচ্চা, এটার বডি ফিটনেস ভালো আছে, দেখছেন, পাও সুন্দর আছে, চারিগুলো সুন্দর আছে। 2026 সালের কবুতর, বাচ্চা বাচ্চা বাচ্চা।